আসসালামু আলাইকুম। টেনস্টক্সের পক্ষ থেকে সাথে আছি আমি নাইম। আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আপনি যদি মোবিল সুপার 40 ইঞ্জিন অয়েলটি ব্যবহার করেন বা এই মোবিল কোম্পানির যে ইঞ্জিন অয়েলগুলো ব্যবহার করেন, এছাড়া বাংলাদেশে আরও অনেক ধরনের কোম্পানির ইঞ্জিন অয়েলের তারা আপনার ভেরিফাই করার জন্য আলাদা একটা অপশন দিয়ে থাকে। তো সেটি কিভাবে ব্যবহার করবেন। তো অনেক ইঞ্জিন অয়েলে আমি দেখেছি এখানেও কিউআর কোড থাকে, বা এখানে আমি যে মোবিল ইঞ্জিন অয়েলটি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি মোবিল সুপার 40, তো এখানে তাদের প্রতিটি ইঞ্জিন অয়েলই এখানে তারা একটি স্টিকার দিয়ে থাকে। তো সেই স্টিকারটির উপরে একটি কিউআর কোড স্ক্যানার থাকে। তো আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি, প্রতিটি স্মার্টফোনেই কিউআর কোড স্ক্যান করার জন্য একটি সফটওয়্যার দেওয়া থাকে। যদি না থাকে তাহলে আপনি এটি ডাউনলোড করে নিতে পারেন, প্লে স্টোরে আপনি পাবেন। কিউআর কোড স্ক্যানার লিখে সার্চ দিলেই পাবেন। তো আপনারা এই কিউআর কোডটি, ওই সফটওয়্যারটি নামিয়ে কিউআর কোড স্ক্যানার এখানে এই যে একটি বক্সের মতো দেখতে পাচ্ছেন, তো সেই বক্সটি আপনি স্ক্যান করবেন আপনার ফোন দিয়ে। তো স্ক্যান করলে আপনি এখানে আপনাকে স্ক্যান করে আমরা দেখাচ্ছি আমাদের ফোন দিয়ে। তো সেই স্ক্যানারটি আপনি এখানে আপনাদের যে কিউআর কোড সফটওয়্যারটি ওপেন করার পরে এখানে ক্যামেরা ওপেন হবে এরকম একটি বক্সের মতো। তো সেই ক্যামেরার স্ক্যানারটি আপনি এখানে ধরে এই আমাদের একটি স্ক্যান করার পরে আমাদের এখানে একটি কোড আসছে। সেই কোডটি কিন্তু আপনার এখানে লেখাও আছে। যদি আপনি স্ক্যান করতে না চান সেক্ষেত্রে এখানেও পাবেন, তবে এক্ষেত্রে ভুল হওয়ার প্রবণতা বেশি থাকবে। তো আমরা আপনাদেরকে দেখালাম যে কিভাবে স্ক্যান করবেন। তো আপনারা আমাদের ফোনের স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে আমাদের স্ক্যানারটি ওপেন করার পরে এইখানে যে একটি কোড আসবে, স্ক্যান করার পরে যে কোডটি আসছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই কোডটি আমরা এখন কপি টেক্সট করব। কপি করার পরে আপনি আপনার মেসেজ অপশনে যাবেন, ফোনের মেসেজ অপশনে গিয়ে সেন্ড অপশনে যাবেন। তো সেখানে সেন্ড অপশনে গিয়ে আপনি আপনার যে টেক্সটটি কপি করছেন সেই টেক্সটটি এখানে পেস্ট করবেন। তো এটি পেস্ট করার পরে তো আপনি এই যে মেসেজটি, যে কোডটি আপনি কপি করেছেন সেই কোডটি আপনি একটা নাম্বারে পাঠাবেন। সেই নাম্বারটি হচ্ছে 0444। এখানে লেখাই আছে নিচে, আপনি কোডটি ভালোভাবে দেখে বা আমাদের স্ক্রিন থেকে দেখে তারপরে এই কোডটিতে এসএমএসটি পাঠাবেন। তো 044456, তারপর হচ্ছে 67788। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কোডটি আমরা এখন এই যে এসএমএস পাঠাবো যে সিম যে নাম্বারে, সেই নাম্বারটা এখানে বসিয়েছি। এখন আমরা আমাদের যে এই কোডটি এখন পাঠাবো। তো আমরা অলরেডি আমাদের নাম্বারটি পাঠিয়েছি। যদি এটি অরিজিনাল হয় তাহলে একটি ফিরতি মেসেজ আসবে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেসেজটি সেন্ড হয়েছে। তো এখন আমরা একটি ফিরতি মেসেজ পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে এখানে একটি মেসেজ এসেছে, মোবিল অথেন্টিসিটি ভেরিফিকেশন সিকিউরিটি স্টিকার সিরিয়াল নাম্বার। এখানে আমাদের সিরিয়াল নাম্বারটি আপনি মিলিয়ে নেবেন, আপনার এখানে যে সিরিয়াল নাম্বারটি ঠিক আছে কিনা। তো টাইমস অফ ভেরিফিকেশন কি 01 টাইমস এখানে দেখাচ্ছে, কিন্তু টাইমস অফ ভেরিফিকেশন হয়েছে একবার। তো থ্যাংক ইউ ফর চুজিং মোবিল লুব্রিক্যান্ট। আপনি এখন দেখতে পাচ্ছেন যে আমাদের যে ফিরতি মেসেজটি এসেছে, সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে এই মোবিলটির এই কোডটি একবারই ব্যবহার করা হয়েছে, এবং তার মানে আমরা এখানে বুঝতে পারছি যে মোবিলটি যে অথেন্টিক প্রোডাক্ট, এটি আমাদের ফিরতি মেসেজ এসেছে। যদি এটি নকল প্রোডাক্ট হয়ে থাকতো তাহলে কিন্তু আপনি ফিরতি কোনো মেসেজ পেতেন না, এটি হয়তো বা অনেক সময় কোড থাকতোও না, বা স্টিকারটি ছেঁড়া থাকতো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন এইরকম স্টিকার সহ আপনি ইঞ্জিন অয়েল কিনবেন। যদি আপনি দেখেন যে স্টিকার খোলা, তাহলে আপনি ইঞ্জিন অয়েলটি কিনবেন না, যেহেতু আপনার ইঞ্জিন অয়েলটি বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনি বুঝে শুনে দেখে যে কোনো ইঞ্জিন অয়েল কিনতে পারেন। এটা কোনো প্রমোশনাল অ্যাড না, কোম্পানি আমাদেরকে কোনো স্পন্সর করে নাই। আমরা আপনাদেরকে জাস্ট একটা পরামর্শ দেওয়ার জন্য এটি দেখানো হয়েছে বা দেখিয়েছি। এটা এছাড়া যে আপনাকে এই মোবিল সুপার 40 বা মোবিল ইঞ্জিন অয়েল ব্যবহার করতেই হবে এরকমও না। যে ব্র্যান্ড ব্যবহার করে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই ব্র্যান্ডটি আপনি ব্যবহার করবেন।